এই একটি মাত্র গ্রাইন্ডারের মাধ্যমে আপনি দৈনন্দিন ব্যবহারের সব ধরনের মশলা পেস্ট ও পাউডার করতে পারবেন। এই গ্রাইন্ডারটি সম্পূর্ণ ফ্রুট গ্রেডেড, এর ম্যাটেরিয়ালস স্টেনলেস স্টিল এবং হাই কোয়ালিটি প্লাস্টিক। এতে রয়েছে 8টি ব্লেড, যার মাধ্যমে আপনি খুব সহজে পেস্ট বা পাউডার করতে পারছেন। সকল পরিবারের জন্য এটি একটি ভরসাযোগ্য গ্রাইন্ডার। বাজারে কেনা মশলার বিশুদ্ধতা নিয়ে আপনি কি সন্দিহান? ভেজাল মশলা থেকে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে আজই অর্ডার করে ফেলুন।